নমস্কার বন্ধুরা, আমি গৌতম মুখার্জি। আপনারা দেখছেন আমার চ্যানেল আ ফিউ মোমেন্টস উইথ গৌতম। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কোনো না কোনো সময় হেঁচকির উৎপাতে ভোগেননি। এই হেঁচকি বা হিক্কা উঠতে পারে বিভিন্ন কারণে, তবে তার মধ্যে হেঁচকি ওঠার পিছনে সবথেকে বেশি যে কারণটি কাজ করে তা হলো ঝাল খাবার খাওয়া। তা সে ঝাল লঙ্কা সরাসরি খাওয়াই হোক বা বেশি ঝাল দিয়ে তৈরি যে কোনো রান্না খাবার খাওয়াই হোক। তবে ঝাল খেলেই যে প্রত্যেকেরই একইভাবে হেঁচকি ওঠেই সেটা কিন্তু নয়, তবে বেশিরভাগ লোকের ক্ষেত্রেই এটা ঘটে থাকে। এছাড়াও হেঁচকি ওঠার পিছনে আরও বেশ কিছু কারণ রয়েছে, যেমন খুব তাড়াতাড়ি খাবার খেলে হেঁচকি উঠতে পারে, অনেক সময় বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হেঁচকি উঠতে পারে, অতিরিক্ত হাসির ফলে, আবার বেশি কাশি হলে, বেশি ঝাঁঝ জাতীয় পানীয় গ্রহণ করলে, আমরা কখনো কখনো চুপ করে বসে থাকলে অবস্থাতেও কোনো কারণ ছাড়াই হেঁচকি উঠতে দেখা যায়। এ তো গেল হেঁচকি ওঠার পেছনে কি কি কারণ থাকে। এবার বিষয় হচ্ছে যে আমাদের হেঁচকি ওঠে কেন, এর পিছনে ঠিক কোন শারীরবৃত্তীয় প্রক্রিয়া কাজ করে। আমাদের শরীরে বুক ও পেটের ঠিক মাঝখান বরাবর ফুসফুসের নিচে থাকে একটা পাতলা মাংসপেশির স্তর, এটাকে বলা হয় ডায়াফ্রাম বা বক্ষচ্ছদা। আমাদের শ্বাস প্রশ্বাস নেবার ক্ষেত্রেও এই ডায়াফ্রাম বা বক্ষচ্ছদা এক অতি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। কোনো কারণে হয়তো দ্রুত খাবার খাওয়াই হোক বা ঝাল খাবার খাওয়াই হোক বা খুব জোরে দৌড়নো ইত্যাদি যে কোনো কারণে এই ডায়াফ্রামের স্নায়ুর কাজ করার ছন্দ যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে হঠাৎ করেই ডায়াফ্রামের সংকোচন ঘটে যায়। আর ডায়াফ্রাম প্রতিবার সংকোচনের ফলে আমাদের ভোকাল কর্ড বা স্বরগ্রন্থি অর্থাৎ আমাদের গলার ভেতর থাকা যে অংশটির সাহায্যে আমরা কথা বলি তা সাময়িকভাবে অতি অল্প সময়ের জন্য বন্ধ হয়ে যায়। আবার সেই সঙ্গে সঙ্গে হিক করে একটা শব্দ তৈরি হয়, যেটাকে আমরা হেঁচকি ওঠার সময় শুনতে পাই। আমরা দেখি যে হেঁচকি কখনোই একবার উঠেই বন্ধ হয়ে যায় না, বারবার উঠতেই থাকে একটি নির্দিষ্ট সময় অন্তর। কিন্তু এর কারণ কি? এর পিছনের কারণটি হলো রিফ্লেক্স অ্যাকশন, অর্থাৎ একবার উদ্দীপনা সৃষ্টি হলে রিফ্লেক্স বা প্রতিবর্ত ক্রিয়ার মাধ্যমে হঠাৎ করে খুব জোর ডায়াফ্রামের সংকোচন ঘটে। এর প্রায় 0.25 সেকেন্ড পর ভোকাল কর্ড বন্ধ হয়, অর্থাৎ রিফ্লেক্স অ্যাকশনের কারণেই নির্দিষ্ট সময় অন্তর বারবার হেঁচকি উঠতে থাকে। এই হেঁচকি সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হয়, তারপর নিজে নিজেই থেমে যায়। তার মানে হেঁচকির প্রবণতা হলো হঠাৎ করে শুরু হয়ে আবার হঠাৎ করেই থেমে যাওয়া। আমাদের কোনো কন্ট্রোল বা নিয়ন্ত্রণ কিন্তু এর পিছনে থাকে না। সাধারণত দেখা যায় যে আমরা কোনো তরকারি বা ঝাল জাতীয় কিছু খেতে গেলে যদি না বুঝে হঠাৎ করে ওই তরকারিতে ব্যবহার করা লঙ্কা চিবিয়ে ফেলি বা অতিরিক্ত ঝাল কোনো খাবার খাই, তবে বেশিরভাগ সময়ই আমাদের আচমকা হেঁচকি উঠতে থাকে। এর কারণ কি? দেখুন, লঙ্কার মধ্যে ক্যাপাসিন নামে একটা রাসায়নিক উপাদান থাকে। এই ক্যাপাসিন নামক উপাদানটি থাকার জন্যই লঙ্কায় ঝাল হয় এবং একটা খুব সুন্দর স্বাদ হয় এবং গন্ধও হয়। আমরা লঙ্কা খেলে এই ক্যাপাসিন আমাদের মুখের মধ্য দিয়ে খাদ্যনালীতে চলে যায়। এটা ফুসফুসের নিচের ডায়াফ্রাম নামক যে পাতলা মাংসপেশির স্তর থাকে তাকে উদ্দীপ্ত করে। এইভাবে হঠাৎ উদ্দীপ্ত হওয়ার ফলে ডায়াফ্রামে অবস্থিত স্নায়ুগুলির কাজের ছন্দের ব্যাঘাত ঘটে ও ডায়াফ্রামের সংকোচন ঘটে, ফলে শুরু হয়ে যায় হেঁচকি ওঠা। আমরা যদি খুব তাড়াতাড়ি করে কিছু খেতে যাই, তবে তাড়াতাড়ি খাবার কারণে খাবারের সঙ্গে আমাদের পেটে বাতাস প্রবেশ করে এবং এর ফলে ভ্যাগাস নামক নার্ভের কাজ হঠাৎ করে বাধাপ্রাপ্ত হয় এবং আমাদের হেঁচকি ওঠে। এছাড়া অতিরিক্ত হাসলে বা কাশলে আমাদের ডায়াফ্রামের উপর চাপ সৃষ্টি হয়, ফলে তার কাজের ব্যাঘাত ঘটে এবং হেঁচকি উঠতে পারে। অনেক সময় কিছু কিছু রোগের ক্ষেত্রেও, যেমন স্ট্রোক, কিডনি ফেলিওর, মেনিনজাইটিস, এইসবের ক্ষেত্রেও হেঁচকি দেখা যায়।
কিছু কিছু ওষুধ সেবনে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও হেঁচকি উঠতে পারে। অনেক সময় কোনো কারণ ছাড়াও কিছুক্ষণের জন্য হেঁচকি উঠতে পারে এবং শিশুদের ক্ষেত্রে এটা বেশি পরিমাণে দেখা যায়। এ তো গেল হেঁচকি কী এবং কেন হয় তার বিশ্লেষণ। আমাদের তো হেঁচকি তুলে তুলে কষ্ট পেলে ও বিব্রত হলে চলবে না, এর প্রতিকারের উপায়টাও খুঁজতে হবে। এখন চলুন দেখা যাক হেঁচকির হাত থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি কি করা উচিত। আগেকার দিনে ঠাকুমা দিদিমারা কারো হেঁচকি উঠলে বলতেন, ও নিশ্চয়ই তুমি কিছু চুরি করে খেয়েছো তাই হেঁচকি উঠছে, সত্যি কথা বলো কি খেয়েছো। এর কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই যে কিছু চুরি করে খেলেই হেঁচকি উঠবে। আসলে এটা একটা টোটকা বলতে পারেন, যে তার মনোযোগটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। আর এটা একদম বাস্তব সত্য যে মনোযোগ অন্যদিকে ঘুরে গেলে বেশিরভাগ সময়ই হেঁচকি অল্প সময়ের মধ্যেই থেমে যায়। তারা ভয় পাইয়ে দিতে বা রাগিয়ে দিতে এটাই প্রয়োগ করতেন এবং এই টোটকা আজও চলে আসছে। এছাড়াও ঘরোয়া কয়েকটি টোটকা যদি আপনি হেঁচকি ওঠার সময় প্রয়োগ করেন তাহলেও কিন্তু হেঁচকির বিড়ম্বনা থেকে রেহাই মিলবে। বেশিরভাগ ক্ষেত্রেই হেঁচকি নিজে থেকেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেরে যায়, কিন্তু না কমলে ঠান্ডা জল কিছুটা পরিমাণে খেয়ে নিলে হেঁচকি ওঠা কমে যাবে। এর কারণ হলো ডায়াফ্রামের সংকোচন প্রসারণের স্বাভাবিক ছন্দ বজায় থাকে ফ্রেনিক নার্ভ নামক স্নায়ুর দ্বারা। ঝাল খেলে বা গলা শুকিয়ে গেলে অনেকেরই ফ্রেনিক নার্ভ উত্তেজিত হয়ে পড়ে এবং এর ফলে ডায়াফ্রামের সংকোচন প্রসারণের মাত্রা বেড়ে যায়। কিন্তু ঠান্ডা জল খেলে তা সরাসরি পাকস্থলিতে চলে যায়, সেখানে থাকে ভেগাস নার্ভ। ভেগাস নার্ভ থেকে সংকেত যায় বলেই ফ্রেনিক নার্ভ উত্তেজিত থাকে, কিন্তু ঠান্ডা জলের সংস্পর্শে এলে ভেগাস নার্ভ দুর্বল হয়ে যায়, আর কোনো সংকেত সে ফ্রেনিক নার্ভকে পাঠাতে পারে না। ফলে ফ্রেনিক নার্ভ সহ ডায়াফ্রাম স্বাভাবিক অবস্থায় ফিরে আসে ও হেঁচকি ওঠা বন্ধ হয়ে যায়। এছাড়াও মুখে 1 চামচ চিনি নিয়ে খেলে বা চুইনগাম চিবোলে হেঁচকি কমে যায়। আরও একটি উপায় আছে, আপনি আপনার জিভে কয়েক ফোঁটা পাতিলেবুর রস বা ভিনিগার দিতে পারেন, এর টক স্বাদের কারণে হেঁচকি চলে যায়। আধ কাপ গরম জলে 1 চামচ মধু মিশিয়ে খেলেও হেঁচকি সেরে যাবে। কয়েকটা ছোট এলাচ হাফ কাপ জলে ভালো করে ফুটিয়ে খেলে হেঁচকি সেরে যাবে। আবার আদার টুকরো মুখে নিয়ে আস্তে আস্তে যদি চিবোন তাহলে উপকার পাওয়া যাবে। আরেকটি টোটকা বলছি, 2 হাতের আঙুল দিয়ে আপনার 2 কানের গর্ত চেপে ধরে রাখুন কিছুক্ষণ, দেখবেন হেঁচকি সেরে গেছে। আরেকটা সিস্টেম, একটা কাগজের ব্যাগ নিয়ে তার মধ্যে নিঃশ্বাস ফেলুন, হেঁচকি চলে যাবে। তবে এক্ষেত্রে ওই ব্যাগে যেন নিজের মাথাটা ঢুকিয়ে ফেলবেন না। নিজের 2 হাঁটুকে বুক পর্যন্ত টেনে নিয়ে সামনের দিকে ঝুঁকে কিছুক্ষণ থাকুন, দেখবেন হেঁচকি চলে যাবে। আবার কিছুক্ষণ দম বন্ধ করে থাকলেও কিন্তু হেঁচকির হাত থেকে পরিত্রাণ পাওয়া যায়। তবে এই সব কিছু করেও যদি হেঁচকি ওঠা বন্ধ না হয় এবং তা 1 বা 2 দিন ধরে ক্রমাগত চলতেই থাকে, তবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতেই হবে। তাহলে আজকে আমার ভিডিওটা এটুকুই। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি, নমস্কার।